হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আয়ুর বাংলা চ্যানেল। আজ আমরা এই ভিডিওতে শীতফলাদি চূর্ণ প্রিপারেশনের প্রসিডিওর সম্পর্কে জানব। এটি প্রিপারেশনের জন্য মূলত 5টি ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন হয়: মিছরি, বংশলোচন, পিপ্পলি, এলা এবং দারু বা দারুচিনি। প্রথমে আমরা 80 গ্রাম মতো সুগার ক্যান্ডি বা মিছরি নেব এবং সেগুলোকে চূর্ণ করে নেব। এরপরে বংশলোচন, এখানে আমরা বংশলোচনের অল্টারনেটিভ হিসাবে সোডিয়াম সিলিকেটকে ইউজ করব এবং এটিকেও চূর্ণ করে নেব। এরপরে 20 গ্রাম মতো পিপ্পলি, 5 গ্রাম মতো দারুচিনি এবং 10 গ্রাম মতো এলাচ নিয়ে নেব। প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসকে আলাদা আলাদাভাবে নিতে হবে এবং সেগুলি আলাদা আলাদাভাবে গ্রিন্ডার মেশিনে নিয়ে চূর্ণ করে নিতে হবে। সব ইনগ্রিডিয়েন্টস চূর্ণ করা হয়ে গেলে প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসকে আলাদা আলাদাভাবে চালনির মাধ্যমে চেলে আলাদা করে নিতে হবে। এরপর সমস্ত চূর্ণকে একটি নির্দিষ্ট অনুপাতে ভালোভাবে মিক্সড করে নিলেই শীতফলাদি চূর্ণ প্রস্তুত হয়ে যাবে। এটি মূলত কফ নিঃসারক হিসাবে কাজ করে এবং বিভিন্ন রেসপিরেটরি ডিজিজের জন্য খুব ভালো মেডিসিন। এছাড়াও এটি ফিভার, সাইনোসাইটিস, অ্যালার্জিক রাইনাইটিস, রানিং নোজ এবং অ্যাজমার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। এর পাশাপাশি নাক দিয়ে রক্ত পড়া, অ্যাবডোমেন পেন, লস অফ সেন্সেশন ইন টাং এবং হাত ও পায়ের পাতায় বার্নিং সেন্সেশন হলেও এটি ইউজ করা যায়। এটি মেনলি মধু বা ঘিয়ের সঙ্গে সেবন করা হয়। তবে এটি ইউজ করার আগে অবশ্যই যে কোনো ভালো কনসালট্যান্ট বা যে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব।